কাঁটা লাগানোর আগে ভালো মতো ভিতরটা পরিষ্কার করা লাগবে। হ্যাঁ, ওইদিকে আমি কইছি তোমারে শরত দেয় এটা একটু চাপো একটু। সর্বনাশ কালে আইব না তো লাইট মার লাইট মারতে মারছি ময়লা ওই জন্য ভিতরে ভালো লাইট হালকা দিতে বেশি দিলে আবার পিন টিন যদি কোনোটা খুলে যায় না, এর তো পাতলা জিনিস দিয়ে আমরা তাতে ব্রাশ দেবো। কেন উঠবে না কত অবস্থা হালকা দিতে একটা পিন আছে পিনটা খুলে গেলে হবে দরকার নেই, আসতে এদিকে দরকার নেই। এটাতে ওই জামলা বাংলো এদিকে এটা ঘুরে না মাঠে যাও এটাকে ফেলা কিছু আছে আগে ফেলাই নি জোরে মারে দিকে যাতে পড়ে যায় মারুন পাল্টে এই সাইডে নি এই এলা হইছে কারণ কোনা কাঞ্চি মলারি রয়েছে ভালো মতো দিয়ে বার করা লাগবে। দেখছেন সাদা সাদা ময়লা কাগজের ময়লা না হ্যাঁ, ভালো মতো কোনা কাঞ্চিগুলো একটু পরিষ্কার করবেন। ময়লাটি বার করে লইবেন। ব্রাশ নরম ব্রাশ নেওয়া লাগবে। তুমি তো এটা একটু ঘুরাও, কোথায় সেটা একটু ঘুরাইতে ঘুরাইতে পরে এই সেটটা ভালো মতো পরিষ্কার করা লাগবে। হ্যাঁ, সেই ধুলা পড়ছে হ্যাঁ দেহে মানে এই জায়গায় যে নষ্ট হয়েছে বেশি বেশি নষ্ট হয়ে গেছে গা হিট হয়ে নষ্ট হয়েছে না নষ্ট না এরকম হেঁটে তো প্রিন্ট আসছে হেঁটে এইটুক তো প্রিন্ট আসছে না এইভাবে যখন তো কাগজটা এ দিয়ে দিয়ে মাঝে মধ্যে না একটা দাগ পড়ে কাগজের বাইরে সেদিকে আঙ্গান জানি না আঙ্গান জানি ছেড়ে একটু ভালো মতো দেয়া যে সুস্থ আস্তে আস্তে কাগজ ওঠে বুঝছো কাগজে ধোবুটা কাজ শেষ ওই যে ভিতরটা
এই তো হ্যাঁ, মারো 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 মারো, আর কি করে, উড়ে দিয়ে বাড়ি দাও। হ্যাঁ, আবার ঘুরাই। এই যে এই যে এদিকে রয়েছে, এদিকে রয়েছে, এই যে কোনা কোনা। না না এই কোনাগুলা। আচ্ছা দাও, ব্রাশটা আমাকে দাও। পরে ডোরের সাইডটাও সুন্দর করে একটু মাল বানাইব। হ্যালো স্যার ফটো করতেছে খালি। হ্যাঁ, লাগাইবেন না কীভাবে, এই কোনা কোনা কাঞ্চিটা দইরা এটা লাগিয়ে দেবে। টাকা দিলে লাগিয়ে গেল। তো টাইট দেওয়া লাগে। হ্যাঁ, এই যে একটা লম্বা টাই আছে, এই দুইটা টাইট দেওয়া লাগে। এই দুইটা টাইট না দিলে সমস্যাটা কী ভাই? এটা লুজ হয়ে যাবে। আচ্ছা, ওই যে বালুটি যেটা লাগলো, পরে একটা স্প্রিতে বালুতে একটু হালকা একটু টাইট দেওয়া লাগবে, বেশি জোরে না। একটু বালু তো পরিষ্কার করি, একটু দেখি কী অবস্থা এটা। এটার নামটা কি ভাই? টুনা টোনারটা লাগানোর সিস্টেম রয়েছে। লাগা নিলাম। হ্যাঁ,